আসসালামু আলাইকুম। 24 ইঞ্চি প্যানেল যারা কাজ করে তারা বুঝতে পারবেন। এটা সাইড কপ নাই, এই গ্লাসে অ্যাটাচ করা আর কি সাইড কপ। এই যে একদম রিপিট করা দুইটা সাইড কপ ব্যবহার করছে, কিন্তু একদম রিপিট। এটা বিজিএলটা ভোল্টেজটা ড্রপ, মানে সাইড কপে কোনো ভোল্টেজ পাস হচ্ছে না। এই কারণে প্যানেলের সমস্যা। আমি প্যানেলটা কমপ্লিট করবো। এই দেখাই ডিজিএল কাটা কারণে এরকম আসে। আমি চেকার দিয়ে চেক করে নিতেছি, পাওয়া এরকম আসে। আর এই জায়গায় দেখেন লাগানোর মতো কোনো নাই, সিস্টেম নাই। এই কানিতে কয়টা প্রিন্ট আছে, যে আমি এভাবে আমি একটা কফের এই পিসিবি সাইড কাটা করছি, বন্ডিং করে নিচ্ছি, মানে লাগাই নিচ্ছি। যে এখন শক্ত, যে এখানে শক্ত, আমি এই জায়গায় জাম্পার করে ডিজিএলটা দিয়ে দেবো। যারা কাজ করে প্যানেলের তারা এই কাজটা করতে পারবে। যাদের মেশিন আছে, বন্ডিং মেশিন আছে যেরকম, তারা এরকমভাবে বন্ডিং করে এই প্যানেলটা ঠিক করতে পারবে। 24 ইঞ্চির 4 কপ সাইড কপ আছে, কিন্তু অ্যাটাচ করা। আমি এখন জাম্পার করে 100% ওকে করবো ইনশাল্লাহ। আমি যে লাগিয়ে নিচ্ছি আগে ডিজিটালটা টেনে দেবো আর কি। চেকার লাগিয়ে নিলাম, বসলে বলে দিয়ে দিত। আমি যে বনিংটা করে নিচ্ছি, আমি এই জায়গায় সোল্ডারিং করে নেব। ওকে, তার যে ডিজিএল আমি এখন টেনে নেব। ডিজিএল এখন পাওয়ার দেব, প্যানেলটা ওকে। দেখেন সাইড কপ নাই, অনেক সাইড কপ আছে, ভোল্টেজ ব্লক খাইলে ওই সাইড কপ থেকে টানা যায়। এটা কোনো সাইড কপ নাই। তারপরে এদিকে যে পয়েন্টগুলো আছে, এদিক থেকে ভোল্টেজগুলো করা যায়। ঠিক আছে, দেখেন 100% ওকে। সবাই যারা মেশিন আছে, যারা প্যানেলের কাজ করে, তারাই বুঝতে পারবেন এভাবে জাম্পার কীভাবে করা যায়। এই দেখেন একদম ক্লিয়ার, 100% ক্লিয়ার। এই যে আর কোনো সমস্যা নাই। এই তারটা খুলে দেখাচ্ছি আমি। হ্যাঁ, দেখা ধরো তুমি। তারটা খুলে দেখাচ্ছি। এই দেখুন সমস্যা, ওকে। প্যানেল আমার দেখেন 24 ইঞ্চি প্যানেল। এভাবে সবাই কাজ করার চেষ্টা করবেন। যারা কাজ করতে পারেন না, অনেকেই বলে যে কীভাবে আমি এই জায়গায় লাগাবো, কীভাবে লাগানো সম্ভব। এখন এই যে আমি দেখাই দিলাম, এভাবে সবাই কাজ করে নেবেন ইনশাল্লাহ। এই জায়গায় তো কেন বিজিএল বিজিএস আপনি লাগাইতে পারবেন, যে কোনো ভোল্টেজ সিপিবি ও এসটি লাগাতে পারবেন। ঠিক আছে, ওকে।